হ্যালো, সবাইকে শুভেচ্ছা আমার চ্যানেলে। আজকে খুবই সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে দই রুই। এটার জন্য যে যে উপকরণ লাগছে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে রুই মাছ আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি, তেজপাতা, তারপর পেঁয়াজ, তারপর ধনিয়া, জিরা, হলুদ, মরিচ আর আদা রসুন বাটা আমি এটার মধ্যে একটু ইউজ করব। আর আরেকটা যেটা ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে টক দই। তাহলে শুরু করা যাক রান্নাটা। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে একটু অলিভ অয়েল দিয়ে নিয়েছি, একটু ওয়েট করছি। হালকা এটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দিই। আমি এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এই রান্নাটাতে খুব বেশি পেঁয়াজ ইউজ করা হয় না। এই রান্নাটার মধ্যে যেহেতু টক দই ইউজ করা হবে, আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব বেশি আমি দিব না এর মধ্যে পেঁয়াজ কুচি। এটার মধ্যে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভেজে নিতে হবে। আর মাছটা আমি ভাজবো না, মাছটা আমি কষানো হবে। মাছটাকে এই কষানোর মধ্যে আমি মাছটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি একটু বাদামি বাদামি করে এটা আমি ভাজবো। পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে আর একটু রংটা চেঞ্জ না হওয়া পর্যন্ত এটাকে আমরা ভাজবো। আর একটু পেঁয়াজ অ্যাড করে দিলাম, কারণ মাছ অনুযায়ী পেঁয়াজটা একটু কম হয়ে যাচ্ছিল। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা একটু আদা রসুন বাটা দিয়ে দিব। মাছের মধ্যে রসুন বাটাটা আমি 1 চা চামচের মতো আমি দিয়ে দিলাম। চা চামচের যথেষ্ট। আর সামান্য পরিমাণে আমি এটার মধ্যে একটু আদা বাটাও দিয়ে দিলাম, যেহেতু আমি এটাতে পরে দই অ্যাড করবো। আদা রসুনটা আমি এটার সাথে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। একটা জিনিস কষানো রান্নার সময় তাকে যদি আমরা একটু সুন্দর করে একটু ভেজে নিতে পারি, তাহলে আদা রসুন পেঁয়াজের যে কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকে না। তার পরিবর্তে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। মজা হতে চায় একটু পানি দিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলাগুলো পড়ে না যায়। আর এই পর্যায়ে আমি এটার মধ্যে একটু ধনিয়া জিরা এগুলো দিয়ে দিব। খুব সুন্দর করে আমি মিক্স করে নিলাম। এরপর আমি এর মধ্যে আস্তে আস্তে বাকি মশলাগুলো আমি দিব। আমি এটার মধ্যে একটু সামান্য 1/2 চা চামচের মতো ধনিয়া, একটু 1/2 চা চামচের মতো জিরা দিয়ে দিলাম। মশলাগুলো আমি খুব সুন্দর করে পুরোটাতে মিক্স করে নিচ্ছি। একটু দিয়ে দিলাম। মাছের একটা যাতে আসছে গন্ধটা দূর করার জন্যই আসলে আমি আদা রসুন আর ধনিয়া জিরা এই মশলাগুলো আমি অ্যাড করছি। সুন্দর করে কষানোর পরে এই পর্যায়ে আমি একটু হলুদ দিয়ে দিব। এখানেও একটু 1/2 চা চামচের একটু কম পরিমাণে আমি দিয়ে দিলাম। আর একটু পানি দিলাম।
চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে এই সময়। এটাকে আমি খুব ভালো করে মিক্স করছি। অলরেডি খুব সুন্দর একটা স্মেল এবং মাছেরও একটা সুন্দর একটা রং চলে আসছে। পর স্বাদ মতো মরিচের গুঁড়া এটার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে আমি পরে অনেকগুলো কাঁচা মরিচ দিব, সুতরাং খুব বেশি মরিচের গুঁড়া না দিলেও ওটাতে চলবে। মরিচের গুঁড়াটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানোর পরে লাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট আমার দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে টক। রেখে দেওয়া টক দইটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নিলাম। আর আরেকটা ব্যাপার, আমি টক দইটা কোনো বাইরের কেনা টক দই ইউজ করিনি, তাহলে মাছটার মধ্যে খুব টক ভাব চলে আসবে। আমি যেটা করেছি, বাসায় দুধ আর লেবুটা একটু মিশিয়ে দই বানিয়ে নিয়েছি। আমি এটা মিশ্রণটা এখানে দিয়ে দেবো। এটা সুন্দর করে আমরা এটাকে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা খুব ভালো করে চামচ দিয়ে মিক্সড করে নিতে হবে, যাতে টক দইটা ছানা ছানা না হয়ে যায়। দেখেন সুন্দর অলরেডি মিক্সড হয়ে গিয়েছে। এটা খেতে খুবই টেস্টি হয়, আর এটা খুবই হেলদি একটা মাছের একটা আইটেম, কারণ এটাতে তেল কম লাগে। যদি অলিভ অয়েল, আমি এখানে মানে ভালো অয়েলের সোর্সটা আমি ব্যবহার করেছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটাতে খুব বেশি মশলাদার না। টক দইটা হেলথের জন্য খুবই ভালো। তো সব কিছু ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস, আর মাছ তো বলা বাহুল্য আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার এবং প্রোটিনের খুব ভালো একটা উৎস। খুব সুন্দর আর খুব সহজেই আপনি খুব সুন্দর করে কষানোর পরে তেলটা যখন উপরে উঠে আসবে, তখন আমি এটার মধ্যে আগে লবণ দিয়ে নিব, কারণ এখানে লবণ না দিলে মাছে আমার লবণ হবে না। খানিকটা লবণ আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আমি এটাকে সুন্দর করে কষে নেব। এটা আসলে আমাদের নর্মাল আমরা যেই ফিশ কারি রান্না করি, ফিশ ভুনা বা যেটা ভাজা তো পেঁয়াজা করি, সেটার মতো না, একদমই ডিফারেন্ট, কিন্তু খুবই মজাদার। সুন্দর করে কষে নেব। দেখেন কি সুন্দর রং হয়েছে, একেবারে ডিফারেন্ট একটা রং হয়েছে, তেলগুলো সব উপরে উঠে আসছে। মাছটা ভালো করে কষিয়ে নিতে হবে তরকারিটা, মশলাগুলো যাতে, কারণ আমি যেহেতু মাছটা আমি ভাজিনি, আমি এটা খুব বেশি নাড়াচাড়া করবো না। সুতরাং আপনাদের চেষ্টা করতে হবে যে মশলাটাই সুন্দর করে কষে নিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করার সুযোগ থাকবে না মাছটা দিয়ে দিলে, নাহলে মাছটা ভেঙে দিতে পারে। খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে, একই সাথে খুব সুন্দর দেখতে হয়েছে এবং খাওয়ার পর আসলে খেতেও খুবই ভালো লাগে। আর খুব বেশি আয়োজনহীন একটা রান্না। আমি এখানে যে মাছগুলো নিয়ে নিয়েছি, আমি এখানে কাতল মাছের ব্যবহার করেছি। আমি 1 বাই 1 আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম। কেটে রাখা মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে নিলাম। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজাদার হয় খেতে এবং একটু ডিফারেন্ট স্বাদ, একই রকম স্বাদ না, একটু ডিফারেন্ট স্বাদ, সাথে সাথে হেলদি। যারা ডায়েট করছেন তারা এটা এমনি এমনি খেতে পারেন, কারণ খুব বেশি পেঁয়াজ মশলাদার না, তো এমনি এমনি খাওয়া যাবে। একটা সবজি কিংবা সালাদের সাথে করে আপনারা এটাকে ট্রাই করে দেখতে পারেন।
আমি মাছগুলো দেখেন কি সুন্দর, আমি এটাকে সবগুলোকে আমি সাইড বাই সাইড 1 বাই 1 আমি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে মশলাগুলো গায়ে গায়ে যাতে লাগে এভাবে করে নিতে হবে। তারপর আমি যেটা করব সেটা আমি একটু হালকা করে আমি একটু উল্টিয়ে দিব, উল্টিয়ে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর একটা আমি স্ট্যান্ডিং টাইমে রাখলাম, মাছগুলো একটু থাকুক এক পিঠে হতে থাক। এই পাকে আমি একটু পানি দিই। এই মাছ রান্নাটা খুব চটজলদি হয়ে যায়, যেহেতু আপনি এখানে টক দই ইউজ করেছি, সুতরাং এটা খুবই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। বাহ, খুব সুন্দর একটা রং হয়েছে। আর পরিবেশনের আগে আমি এটার মধ্যে কাঁচামরিচ আমি এখন এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখানে ভেজে নেওয়ার কোনো দরকার নাই, ভেজে নেওয়ার ঝামেলাও নাই, ভেঙে যাওয়ার ভয়ও নাই, কিন্তু খেতে খুবই মজাদার এই মাছটা। একটু ট্রাই করে দেখেন। আমি এটা একটু ছোট ছোট পিস করেছি কারণ মশলাগুলো যেহেতু আমি ভাবছি না, যাতে মশলাগুলো সুন্দর গায়ে গায়ে লেগে যায়। অপূর্ব হয়েছে দেখতে, খুবই লোভনীয় লাগছে। একটু হালকা আমি স্ট্যান্ডিং টাইম দিব তারপরে। আর এই সময় একটু খেয়াল রাখবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। খুবই সুন্দর হয়েছে দেখুন, অসাধারণ। মানে একেবারেই অন্যরকম একটা রান্না, কিন্তু অসম্ভব ভালো লাগে এই রান্নাটা খেতে। আপনারা একটু ইউজ করে আপনাদের এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব মজাদার এই রেসিপিটা, এবং প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টই তো আমি আবারও বলতেছি যে খুবই হেলথের সাথে বেনিফিশিয়ারি ব্যাপারগুলো আমরা দিয়েছি। এই পর্যায়ে আবার এটার মধ্যে একটু পানি দিয়ে দিই। পানি দিয়ে একটু হালকা করে মাছগুলোকে নেড়ে নেড়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো। তারপর এটাকে উল্টে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠে উল্টিয়ে দিব। তারপর আমি ফাইনালি এটাকে ঢাকা দিয়ে 10-15 মিনিটের মতো রেখে দিই। এর মধ্যে আমাদের মাছটা রেডি হয়ে যাবে। খুবই সুন্দর হয়েছে, আসলে খুবই লোভনীয় দেখতে হয়েছে। অসম্ভব সুন্দর একটা রান্না। এটাকে খুব সুন্দর করে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে রাখছি। দেখুন নামানোর পর কি সুন্দর রেডি হয়ে গিয়েছে আমার দই রুই।